সুধী দর্শক, আপনাদের জন্য হাজির হলাম খবর নিয়ে। শুষ্ক কাশি ও জ্বর নিয়ে চট্টগ্রাম হাসপাতালে বিদেশি ফুটবলারের মৃত্যু। 2020 সালে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে স্মাগলিং করে 7,500 পিস ইয়াবা ট্যাবলেট সহ চট্টগ্রাম বাকালিয়া থানার পুলিশ কক্সবাজার থেকে ঢাকায় বাসে করে ফেরার পথে শাহ আমানত ব্রিজ এলাকায় গ্রেপ্তার করেন আফ্রিকার দেশ ঘানার 2 ফুটবল খেলোয়াড় অ্যান্টনি থুয়াম ফ্রাঙ্ক এবং রিচার্ড ডিজিফা আপেয়া। ফ্রাঙ্ক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় 2020 সালের জানুয়ারির 4 তারিখ থেকে চট্টগ্রামে কারাগারে ছিলেন। শুষ্ক কাশি ও তীব্র জ্বর থাকায় 29 মার্চ হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। আবাহনী লিমিটেডের সাবেক খেলোয়াড় থুয়াম ফ্রাঙ্ক 1 মে সকালে কারা কর্তৃপক্ষের অধীনে থাকা অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে শুষ্ক কাশি ও জ্বর নিয়ে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। করোনার উপসর্গ থাকায় পরীক্ষা করানো হলেও তার শরীরে করোনা ভাইরাস পাওয়া যায়নি। সূত্র জানায় তিনি মারাত্মক ব্যাকটেরিয়াজনিত ইনফেকশনে সেপটিক শক বা সেপসিস রোগে ভুগছিলেন এবং তাতে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল 27 বছর। আবাহনী ক্লাব লিমিটেডের হয়ে 2011 সালে তার গোলেই কোটি টাকা অর্থ পুরস্কারের সুপার কাপ জিততে সমর্থ হয় আবাহনী। ফাইনালে মোহামেডানের বিপক্ষে প্রথমার্ধে 2-0 গোলে পিছিয়ে থাকার পরেও ফ্রাঙ্কের 2 গোলের সুবাদে ম্যাচটি গড়ায় টাইব্রেকারে। শ্বাসরুদ্ধকর টাইব্রেকারে জিতে কোটি টাকার সুপার কাপ ছিনিয়ে নেয় আবাহনী। আবাহনী ছাড়াও ফেনী সকার এবং ব্রাদার্স ইউনিয়নের হয়েও খেলেছিলেন ফ্রাঙ্ক। প্রয়াত এই খেলোয়াড় ঘানার প্রথম শ্রেণীর ফুটবল টিম টেমা ইউথ, বারকেম চেলসিয়া এবং হার্ট অফ ওক প্রভৃতি ক্লাবেও খেলেন।